আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো এখন আপনাদেরকে যেই কাঠের বানানো ডাহুক পাখিগুলো আমি দেখাচ্ছি, সেগুলো কিন্তু আপনারা লাইভ প্রমাণ সহ দেখছেন যে এখানে আছে 8-9টা ফাদ, এবং ফাদের মূল্য মাত্র 500 টাকা। এর সাথে কাঠের পাখির মূল্য মাত্র 1000 টাকা। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠানো হয়ে থাকে। শুধুমাত্র 150 টাকা বিকাশ বা নগদে পাঠিয়ে দিলে আমি এই পার্সেলগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠিয়ে দেবো। এই ভাতগুলো আমি আপনাদের দেখাচ্ছি এবং পাখিও দেখাচ্ছি কীরকম, ঠিক আছে? আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও আছে। আমার ইউটিউব নাম্বারে সার্চ দিলে সব কিছু দেখতে পারবেন।